মানে রোস্ট এটা। তুমি আমাদের লঙ্গি দিলা শাশুড়ি দেবে এটা লঙ্গি হলো লঙ্গি হলো আর চিনি গুঁড়ো চালের এটা। হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার গাইজ। আমরা এখন আছি যেখানে আমরা আছি মোহাম্মদপুর আল্লাহ করিম মার্কেটটার ঠিক পিছনে। দোকানটার নাম হচ্ছে খাজা বিরিয়ানি হাউস। এখানে একটা নতুন খাবারের সন্ধান পাইছি। নতুন খাবার না, খাবারটা পুরানো, কিন্তু প্রাইসটা আমার কাছে নতুন লাগতেছে, খুব রিজনেবল প্রাইসে। যেখানে বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি 190 টাকা হাফ। তোমার কিছু বলার আছে? বলে ভালো। আমি কিছু বলবো না, সেটা তো হতেই পারে না। আমি যখনই শুনতে পারলাম যে এখানে 190 টাকায় হাফ মানে বাসমতি চালের মানে হচ্ছে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তখন কি আমার আর বাসায় মন থেকে বলেন? তখন আমি ছুটে আসলাম এই জায়গাটাতে। দোকান যদিও ছোট, ঠিক আছে, বাট আমরা এখন আপনাদেরকে দোকানটাও দেখাবো, খাবারও দেখাবো। আর খাবার তো খেয়ে টেস্ট বলবোই, ততক্ষণ দেখতে থাকুন খাদক কাপড়। এক্স্যাক্টলি। আচ্ছা, কি কি খাবার আছে আমাকে একটু দেখান আপনি। আমাদের শাহী স্পেশাল মোরগ পোলাও আছে। এটা শাহী স্পেশাল মোরগ পোলাও, এটা দাম কত হাফ? এটা 150 টাকা। 150 টাকা। এটার সাথে কি দিচ্ছেন? মোরগ? হ্যাঁ, একটা মুরগি থাকবে রোস্ট, আচ্ছা, আর একটা ডিম থাকবে, একটা ডিম থাকবে সাথে। ওকে, তারপরেরটা এটা হলো খাসির কাচ্চি, বাসমতি চালের খাসি কাচ্চি। এটা কত করে? এটা বেস্ট খাবার। এটা 190 টাকা। 190 টাকা, এত কম প্রাইসে? একদম কম প্রাইসে। আচ্ছা ঠিক আছে, বাসমতি চালের খাসির কাচ্চি। আচ্ছা, বাহ, এটা আপনাদের অনেক ভালো, এটা অনেক উন্নত মানের কাচ্চি। আচ্ছা আচ্ছা, সবাই এর প্রশংসা করে অনেক। এটা হলো আমাদের গরুর কাচ্চি। গরুর কাচ্চি, চিনি গুঁড়া চালের। হ্যাঁ, চিনি গুঁড়া চালের। এটা কত করে? এটা 160 টাকা মাত্র। 160 টাকা এক প্লেট। জি। আচ্ছা, এটা আছে সরিষার তেলের তেহারি। এটা সরিষার তেলের তেহারি। এটা কত করে হাফ? 120 টাকা। 120 টাকা হাফ। জি, বাহ, অনেক রিজনেবল প্রাইসে। হ্যাঁ, 120। ডিয়ার গাইস, আজকে কিন্তু আপনাদের রেস্টুরেন্ট ঘুরে দেখানোর মতো আমার কাছে কিন্তু কিছু নাই। না, রেস্টুরেন্ট আসলে দেখার মতো কিছু নেই, কিন্তু রেস্টুরেন্টটা খুব ছোট এবং এখানে খাবারগুলো অত্যন্ত ভালো। মানে আমি এর আগে কিন্তু একবার খাইছি, ঠিক আছে। আর এখানে ব্যাপারটা হচ্ছে যে কি 190 টাকা বাসমতি চালের, ঠিক আছে, কাচ্চি বিরিয়ানি। মানে ঢাকা শহরে এখনো পাওয়া যায় কিনা আমার জানা ছিল না। মানে আমি আজকে লাইভ দেখাবো। যায় ঢাকা শহরে পাওয়া যায় 190 টাকার কাচ্চি বিরিয়ানি। আজকে আরেকটা মজার বিষয় আছে, প্রত্যেকটা টাইম যখন হচ্ছে আমরা ফুড ব্লগিং করার জন্য কোথাও যাই, সে কি করে, সে হচ্ছে একটা এক্সাম পেপারের মতো নিয়ে, মানে খাবারের মেনুটাকে এক্সাম পেপারের মতো করে সবাইকে দেখানো শুরু করে। আজকে কিন্তু ওটা আটকায় রাখি, ঠিক আছে। আজকে কোথায় যাবেন খাবারের মেনু আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়েট এন্ড ওয়াচ। আজকে সিধা চলে গেছে এটা দেয়ালে। ওয়েট করেন, আপনাদেরকে সবচেয়ে মজার জিনিসটা দেখাচ্ছি। এই যে হচ্ছে খাজা বিরিয়ানি হাউসের মেনু, যেটা অলরেডি দেয়ালে টানানো। দেখেন, এখানে হাফ ফুল আইটেম সবকিছুই দেয়া আছে। আমরা যখন আপনাকে প্রথম ভিডিওতে দেখিয়েছি, সেই ভিডিওতে ছিল শুধুমাত্র আমরা হাফের দাম বলেছিলাম, আর ফুলের দামটা আপনারা এখানে দেখে নেন। আর এখানে বোরহানির প্রাইসিংটাও আপনারা দেখতে পাচ্ছেন। সো অলরেডি আপনাদেরকে আমরা দেয়ালে টানানো আকর্ষণীয় সেই খাজা বিরিয়ানি হাউসের মেনুটা দেখাই দিলাম। আর আজকে আমরা বসবো এই জায়গাতে। সো যান, আজকে আপনি উদ্বোধন করেন। এখানে একটা মেনু টানানো আছে, কি চমৎকার। আজকে দেয়ালে দেয়ালে লেখা আছে খানে ওয়ালে কা নাম। কারা খাবে? খাদক কাপড় খাবে। এক্স্যাক্টলি। খাবার তো অলরেডি চলে আসছে, ঠিক আছে। আমি খাবারগুলোর সাথে একটু পরিচয় করে দিই। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে খাসির কাচ্চি বাসমতি চালের, যেটা এটা তো আগেই বলছিলাম। এইটা হচ্ছে গরুর কাচ্চি, ঠিক আছে। এইটা হচ্ছে সরিষার তেহারি। সরিষার তেহারি, গরুর মাংসের সরিষার তেহারি। আর এটা হচ্ছে মোরগ পোলাও, সাথে সালাদ, বোরহানি। আচ্ছা, বোরহানির দামটা তুমি বলছো এখানে? বোরহানির দাম হচ্ছে প্রতি গ্লাস 40 টাকা করে। হ্যাঁ, কিন্তু হাফ লিটার নিলে হচ্ছে 70 টাকা, আর প্রতি লিটার হচ্ছে দাম 140 টাকা বোরহানি। হ্যাঁ, আর আমার এক গ্লাসই দরকার, ঠিক আছে। তুমি কোথায় হবে বোরহানি খাবে?
আচ্ছা ঠিক আছে, আমার কাছে একজন উৎসুক জনগণ আছে, ঠিক আছে? কে আবার? তুমি? ঠিক আছে, বাসমতি চালের যেটা, ওটা তুমি খায় টেস্ট করবা, আদার্স টেস্ট করে জানাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ আমি এত কষ্ট করে বাসা থেকে রেডি রেডি হয়ে আসছি, তাহলে এটা আমি টেস্ট করব না তো হয়ে গেল। এই তুমি টেস্ট করবা? না, এটা তুমি করো, কোনো কথা? তুমি করো, তারপর আমি করবো। হ্যাঁ, পরে আমি এবার সব খাবো, কি করবা? প্রতিবারের মতো তুমি টেস্ট করার পর সব খাবো আর কি। ঠিক আছে। ঠিক আছে। হ্যালো ডিয়ার গাইস, এই হচ্ছে সেই কাচ্চি যেটা খাওয়ার জন্য আমি বাসা থেকে এত সুন্দর করে রেডি হয়ে চলে আসছি। আচ্ছা ঠিক আছে, এটা বাসমতি চালের কাচ্চিটা না? হ্যাঁ, এটা হচ্ছে বাসমতি চালের খাচ্ছি। এখন এটার মধ্যে আমরা হাড় ঢুকিয়ে দিয়ে যাবো। হাড় ঢুকিয়ে দিয়ে কি করি এরকম কি খাসির করলাম? মাংস। খাসির মাংস। এই হচ্ছে মাংস। আর এই দেখেন 190 টাকায় হচ্ছে আলু দিয়েছে। আলু কম দিল কেন? ঠিক আছে, মামারা কিপটামি করছে। ঠিক আছে, না যে বাঙ্গা সুপ ভেঙে গেছে আলু, ঠিক আছে? এই হচ্ছে আলু কিপটেমি করে না, আলুটা বড় দিছে, গলে গেছে আর কি। পড়ে গেছে। ঠিক আছে, এই হচ্ছে সেই বাসমতি চালের কাচ্চি। এখন আমার আর তো অসহ্য হচ্ছে না, আমি হচ্ছে এই মাংসটা কিন্তু অনেক সফট এমনিতেই, সাধারণত মানে খাসির মাংস সফট হয়ে থাকে, কিন্তু এটা ভালোই সফট আরো। তো এটা দিয়ে একটু ফ্রাই করবো আমরা আজকে। আমি আর গলা ভিজালাম না, খাওয়ার পরে আমি আজকে গলা ভিজাচ্ছি। ঠিক আছে, তো এই দেখেন, এই হচ্ছে পুরো এক কথা এক কথা হচ্ছে কাচ্চিটা হুম। অস্থির একটা কাচ্চি। এটার কিন্তু একটা গোপন রহস্য আছে, যেটা হুম। তুমি সবাইকে বলো না। এই কাচ্চিটার জন্য কিন্তু আমাদের বাসায় সবাই পাগল। আমাদের বাসায় গেস্ট আসলে পর্যন্ত আমরা এই কাচ্চিটা এখান থেকে নিয়ে যাই, কারণ আমাদের বাসার গেন্টারন পর্যন্ত এই দোকানটা চিনে, এবং এই কাচ্চিটার সাথে আমাদের বাসার সবাই পরিচিত। কিন্তু আজকে এই কাচ্চির সাথেও আমরা এই দোকানের আরো আরো অন্য অন্য কিছু খাবারের সাথে পরিচয় হতে যাচ্ছি। কাচ্চিটা আরেকটু খেয়ে নিই। তুমি এই কাচ্চিটা তুমি 100-তে কত দিবা? 100% 98। 98 দিবা? হ্যাঁ। এত মজা লাগছে? এত মজা লাগছে না, এত মজা লাগে এটা। সেটাই। ঠিক আছে, না হ্যাঁ, সেটাই, খুব রিজনেবল প্রাইসে, মানে এই মানের ভালো মানের কাচ্চি একটা টেস্ট তারা দিতে পারে। দেখো ঢাকার মধ্যে তুমি ট্রেনিং করে যদি এই জিনিসটা দেখাও, যেটা একদম বাসমতি চাল, ঠিক আছে, হুম, হুম। তো ঢাকার মধ্যে 190 টাকায় হাফ প্লেট। ঠিক আছে, মানে কাচ্চি, তাও এটা মানে কেউ দিতে পারে না সচরাচর। তা এত সস্তায় আপনি, তাও হচ্ছে এরকম একটা জায়গায়। ঠিক আছে, আমরা তো সবসময় মনে করি যে বড় মানে রেস্টুরেন্টের খাবার, বড় জায়গার খাবার মনে হয় অনেক বেশি মজার হবে। অ্যাকচুয়ালি দেখেন, ছোট দোকানদাররাও কিন্তু অনেক ভালো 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 খাবার তারা তৈরি করে। ঠিক আছে, Exactly. তারা কিন্তু অনেক ভালো ভালো করেও এটা। কিন্তু এই কাচ্চিটা কিন্তু আসলে অসাধারণ একটা কাচ্চি। আমি বলবো সবাই আসেন, খান, টেস্ট করেন। তো আর অবশ্যই যারা যারা এখানে আসবেন খাবেন, আমাদের কিন্তু খাদক কাপল পেজ এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা জানাবেন। আর এখন আমি টেস্ট করতে যাচ্ছি, এটা হচ্ছে সরিষার তেলের গরুর মাংসের, এটাকে বলে তেহারি। তেহারি। ঠিক আছে, এই যে দেখেন তেহারিতে মাংস দিয়েছে ওনারা 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস, 7 পিস, 8 পিস, 9 পিস, 10, 11, ঠিক আছে, আরো আরো বেরোবে, আরো বেরোবে। আর 11 পিস, 11 পিস মাংস দিয়েছে ওনারা। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা। এখন হচ্ছে এটা টেস্ট করে দেখার পালা যে অ্যাকচুয়ালি কাচ্চিটা টক্কর কতটুক দিতে পারে এই সরিষার তেলের তেহারি। তো আমি মাংসের কথা যদি বলি, এটা গরুর মাংস। এটা কিন্তু খাসির মাংস না, যে এটা হচ্ছে খাসির মাংসের মতো মানে থাকবে। এটা কিন্তু গরুর মাংস, গরুর মাংসের মতোই, কিন্তু এটা সফট। ঠিক আছে, এই মাংসটাও দেখেন সফট, সুন্দর সফট কিন্তু মাংস। ঠিক আছে, এখন কথা না বাড়িয়ে, জিভে আসছে জল, আর এত বেশি কথা বলার কি আছে দরকার? খেয়ে নেই আমরা খাদক কাপলের দল। তো এই হচ্ছে
গরুর তেহারি। সিরিয়াসলি হুম, কেমন আমার না ঝাটকা দিয়ে উঠছে? আমার মন যখন তেহারি, শুধু তেহারি খাই। আচ্ছা, সিরিয়াসলি মানে এটার টেস্ট একদম মানে বাসমতি চালের যে কাচ্চিটা খেলাম, কাচ্চিটার থেকে টোটালি আলাদা। এটার সাথে এটার কোনো মিল নাই। এটার টেস্টটা মানে ডিফারেন্ট মজা। এটা আপনাকে একটা ডিফারেন্ট টাইপের মানে ফ্লেভারে নিয়ে যাচ্ছে, ডিফারেন্ট টাইপের টেস্ট আপনি পাবেন। তো আমি আপনাদেরকে বলবো এখানে যারা আসবেন এবং এই কাচ্চিটা আপনারা যারা খাবেন তারা অবশ্যই এই তেহারিটা নিতে ভুলবেন না, কারণ এই তেহারিটা অনেক টেস্ট। সরিষার তেলে তেহারি যেটা। হ্যাঁ, সরিষার তেলের তেহারি। এখন বাদ বাকি আরো ওনাদের দুইটা আইটেম নিয়ে কিন্তু আমরা বসে আছি, যে দুইটা আইটেম খাওয়ার জন্য কিন্তু অলরেডি আমাদের শুধু হা পড়ে আছে। এক্স্যাক্টলি। তা এখন আমি একটু গলা ভিজাই, ঠিক আছে? গলা ভিজাইতে ভিজাইতে আপনাদেরকে বলি, এখন খাবার টেস্ট করতে আসবে আমাদের খাদক কাপলের বড় খাদক। জি আমি জি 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 আমি এখন খাবারগুলো টেস্ট করব এবং এইগুলা খাবারগুলোর টেস্ট কেমন সেগুলো আপনাদের জানাবো। আমার কপালে আসলে এই কয়টা খাবারই পড়ছে, ঠিক আছে? টেস্ট এই করা তোমার যাবে। কপালে হচ্ছে গরুর হচ্ছে গরুর কাচ্চি এটা, কাচ্চি, গরুর কাচ্চি তারপর এটা, হচ্ছে মোরগ পোলাও, মোরগ পোলাও, বোরহানি, সালাদ, সালাদ। বোরহানি। ভালো তো দিচ্ছে, আবার হ্যাঁ, এই হ্যাঁ। কথা বলো খালি। না না, কথা বলি না, পরে তো আমরা সবই খাবো, পুরোটাই আমি আমার পেটেই যাবে আর কি, ঠিক আছে? আচ্ছা, আমি একটু দেখাই। একটা ও বাবা, খুলে পড়ে যাচ্ছে, ঠিক আছে? গরুর মাংস, আলু, দুইটা আলু, মোটামুটি এই প্রাইসে এটা ঠিক আছে আমার যা মনে হয়। হ্যাঁ, প্রাইসিং তো মাত্র Pricing হচ্ছে গরুর হিসেবে, কাছে হ্যাঁ, হ্যাঁ, 160 টাকা। হ্যাঁ ঠিক আছে, এই প্রাইসে এটা ঠিক আছে। আমি একটু খাই, হ্যাঁ, একটু দেখি, দেখাই, একটু দেখাও। মানে খুব সুন্দর মাংসের মাংসগুলো, হ্যাঁ মাংসগুলো খুব সুন্দর গলে গেছে, ঠিক আছে? একদম গলে যাচ্ছে মাংস ধরার সাথে সাথে। দেখি খেতে কেমন। অসাধারণ অসাধারণ মজা, ঠিক আছে? মানে কেউ কোনোটাতে কম না। তাই হ্যাঁ, টেস্ট এক একটা ডিফারেন্ট, তুমি বললে না, ওগুলো আমি এখনো টেস্ট করি নাই। এটা চমৎকার, চমৎকার মজা। তুমি 100 এর মধ্যে কত দিবা? আমি 100 এর মধ্যে 98 দিব এটা। 98। এত মজা লাগছে? এত মজা লাগছে, আমি এটা আবার খাবো। খাও খাও। চমৎকার চমৎকার। একটু বোরহানিটা আমি খেয়ে নিই। পুরো বিয়ে বাড়ির বোরহানি, পুরো বিয়ে বাড়ির বোরহানি। তাহলে বোরহানির নামটা দিয়ে যাই, বিয়ে বাড়ির বোরহানি। আমি মানে প্রত্যেকটা টেস্ট আমি বিয়ে বাড়ির টেস্ট পাচ্ছি। জানো আমি একটু খাই বিয়ে বাড়ির বোরহানি। না, তুমি খাও, পরে খেও। হ্যাঁ, আমি খাবো। আচ্ছা, আমি এখন যেটা যাব, মোরগ পোলাওর দিকে আসতেছি। আচ্ছা, মোরগ পোলাওতে কি কি দেওয়া? একটা ডিম, আস্ত ডিম, চিকেন, মানে রোস্ট এটা। তুমি আমাদের লঙ্গি দিলা, শাশুড়ি দেবেন। লঙ্গি হইলো, লঙ্গি হইলো। আর চিনি গুঁড়ো চালের এটা, প্লেন পোলাওটা। যাই পুরো টেস্ট করো। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, এটার মজা আবার আর এক রকম। আচ্ছা, এটার মজা ডিফারেন্ট। অ্যাকচুয়ালি আমি মানে আমার আর বুঝতে বাকি নাই, এখানে এসে আমরা 4টা মানে আইটেমের খাবার আমরা নিয়েছি। আর এটা বোরহানি যদি ধরি তাহলে হচ্ছে 5 আইটেমের খাবার নিয়েছি, তাহলে 5টা 5 রকম। 5 রকম মজা, 5 রকম মজা, এবং 5টা রান্না চমৎকার ভাবে হয়েছে। বাবুর্চি মনে পাক্কা বাবু, পাক্কা বাবুর্চি, হ্যাঁ, জাত বাবুর্চি যেটাকে বলে।
দোকান ছোট হোক এটা কোনো ম্যাটার করে না, কোন জায়গায় দোকান এটা কোনো ম্যাটার করে না, রান্নাটা চমৎকার হয়েছে। হ্যাঁ, এখন আমরা কি করব, বেশি কথা আর বলবো না, বেশি কথা না বলে কি করব, খাবারগুলো খাবো। সো ডিয়ার গাইজ, এখন হচ্ছে আমরা খাবারগুলো খাবো, আর যতটুকু না খেতে পারি সেগুলোকে আমরা প্যাকেট করে বাসায় নিয়ে যাব। কিন্তু আমার মনে হয় শুভ যে পরিমাণ ক্ষুধা লাগছে, ও সব খাবার এখানে প্যাকেট করার কোনো স্কোপ নাই, এখানে সব খাবো। না, ও মাশাআল্লাহ খাইতে পারে, ঠিক আছে, কিন্তু খাবার অপচয় কিন্তু করে না। আর আমরা কিন্তু কখনোই কোনো খাবার অপচয় করি না। আমরা হয়তো বা খাবার কাউকে দিয়ে দিই, নয়তো বা খাবার বাসায় নিয়ে যাই। আর আমরা ম্যাক্সিমাম টাইম যেটা করি সেটা খাবারগুলোকে কি করে বাসায় নিয়েই যাই। আর এখানে চারপাশে এত ক্রাউড, প্রচুর ক্রাউড। হ্যাঁ, আর প্যাপো হর্নের আওয়াজ প্রচুর। এর মধ্যেই যে আমরা খাবারগুলো রিভিউ আপনাদের জানাইলাম। আর একটা ব্যাপার, আপনাদের প্রত্যেকটা কমেন্ট শেয়ার আমাদের অনুপ্রাণিত করে। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ফেসবুক পেজে, ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। আর কোথায় কোন খাবার পাওয়া যায় সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা ওইসব জায়গায় যেয়ে আমরা খাবারের রিভিউ দিব। আমরা চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের রাখার। তুমি কিছু বলবা? হ্যাঁ অবশ্যই। দেখেন, এই জায়গার খাবারগুলো কিন্তু নরমালি, মানে একদম অনেস্টলি স্পিকিং যদি বলি, আমাদের বাসায় যখন গেস্ট আসে আমরা এখানকার কাছিটা নিয়ে যাই। আমাদের মানে অনেক গেস্টরা এই খাবারটাকে খুব প্রশংসা করেছে। বেসিক্যালি আমরা এখানে আসার পরে যখন আবার আমরা খাবারগুলো ট্রাই করলাম, অন্য অন্য খাবারগুলো যখন খেলাম, তখন অনেক মজা পেয়েছি। কিন্তু মানে বেসিক্যালি এসে এখানে খাওয়া হয় না ক্রাউডের জন্য। কিন্তু আমরা তারপর আজকে চিন্তা করেছি যে আমরা এত মজার খাবার বাসায় নিয়ে নিয়ে খাই, তো আপনাদেরকে আজকে একটু যেয়ে দেখাই। কারণ বাসায় যদি দেখাইতাম বিষয়টা ছিল একরকম, আর যেহেতু ভাইটার একটা দোকান আছে, ভাইয়ের দোকানে বসে এখানে খাবারটা দেখালাম, বিষয়টা হচ্ছে আরেক রকম। ঠিক আছে, তো আজকে আর কথা বাড়াবো না। ভিডিওটি ভালো লাগে লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। আর দেখতে থাকুন খাবার কাপড়। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।